বড় অবহেলায় ছেড়ে গেছিলে আমায়, কিন্তু দেখো সময়ের পরিক্রমায় ফের দুজন মুখোমুখি। অবাক হয়ে গেলে? কি কান্নাটাই না কেঁদেছিলাম সেদিন তোমার জন্য। বেশি কিছু না, শুধু তোমার পাশে একটু ঠাঁই চেয়েছিলাম। বুঝতেই পারিনি আমি তোমার পাশে এতটা বেমানান। সেদিন যখন কান্নায় ভেঙে পড়েছিলাম, তুমি তখন কেবল পরিবারের দোহাই দিয়ে যাচ্ছিলে। এসব তোয়াক্কা না করে যখন বলেছিলাম তুমি প্লিজ একটু পাশে থেকো, দেখবে আমি দুনিয়ার সব কটু কথা মুখ বুঝে সহ্য করব। তুমি বুঝে গিয়েছিলে আমি দুনিয়ার বিরুদ্ধে গিয়েও তোমাকে চাই, আর তাই অন্য কোনো উপায় না পেয়ে তখন যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে আমাকে কি অপমানটাই না করেছিলে। বুঝেছিলাম আমাকে তুমি ভালোবাসো না, যেখানে যোগ্যতা নিয়ে প্রশ্ন আসে আর যাই হোক সেখানে কোনো ভালোবাসা থাকে না। জানো, তুমি চলে যাওয়ার পর পরিবারের দেয়া মানসিক যন্ত্রণা আর তোমাকে হারানোর ব্যথায় আমি পাগল প্রায় ছিলাম। কত রাত যে নির্ঘুম কেটেছে, কত সকাল গড়িয়ে বিকাল হয়েছে হিসেব রাখি। বদ্ধ কুটুরিতে যখন নিজেকে বন্দি করে নিয়েছিলাম, তখন তুমি তোমার যোগ্য কাউকে নিয়ে দিব্যি সংসার করছিলে। তখন তুমি নতুন এক সত্তায় সুখ খুঁজতে ব্যস্ত ছিলে, তাই আমিও আর আগ বাড়িয়ে তোমায় বিরক্ত করিনি। ভালো করে বুঝে গিয়েছিলাম তুমি আমায় কখনোই ভালোবাসোনি। আমার সরলতার সুযোগ নিয়ে এভাবে না ঠকালে হতো না বলো? আমি বড্ড বেমানান ছিলাম, তাই না? তারপর এই যে তোমার চোখের নিচে কালি লেপেছে, কত রাত ঘুমাওনি শুনি? আচ্ছা, তুমি তো যোগ্য কাউকে বেছে নিয়েছিলে, তাহলে আজ কেন ডিভোর্সের তকমা গায়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছ? কখনো তো অভিশাপ দিইনি, তবে কি প্রকৃতি আজ বিচার করেছে? আমার চাইতে ভালো কাউকে খুঁজতে গিয়ে আজ নিজের অজান্তেই তুমি নিজের কাছে ভীষণভাবে হেরে গেছো।